আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল বেস্ট কুক রেসিপিস। আজ তৈরি করে দেখাবো চালতার আচার। আচার বানি হচ্ছে জিভে জল চলে আসা। রাস্তায় কিংবা স্কুলের সামনে মামার এই চালতার আচারটা বিক্রি করে থাকেন। আচারটা খেতে কিন্তু খুব দারুণ। তো আমি চেষ্টা করব মামাদের মতো করে চালতার আচার তৈরি করে দেখাতে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল পর্বে। চালতার আচার তৈরি করার জন্য আমি দুটো চালতা নিয়েছি, কেটে ধুয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। এখন চালতাটাকে সিদ্ধ করব, তো কিছুটা পানি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। চলে আসলাম রান্নায়। দেখতে পাচ্ছেন চালতাগুলো কিন্তু টকবক করে ফুটতে শুরু হয়েছে। এখন একটু নেড়েচেড়ে নিচ্ছি। চালতাটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ না হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি চুলোতে রাখবো। কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে আর চালতাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ম্যাশ করে নিচ্ছি। হালকা গরম অবস্থায় এই কাজটি করতে হবে, চাইলে আপনারা হাত দিয়ে করতে পারেন। আচারটা তৈরি করার জন্য স্পেশাল একটা মশলা তৈরি করব। তো আমি তাওয়া বসিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ মরি আর 1 চা চামচ জিরা আর কয়েকটি শুকনো মরিচ। প্রথমেই চুলার আঁচ বাড়িয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। হালকা আঁচে আমি মশলাগুলো ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মেল বের না হচ্ছে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা গোলমরিচ, চাইলে আপনারা কালোটাও দিতে পারেন। দেখতে পাচ্ছেন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। ঢেকে দিয়ে চুলোটাকে বন্ধ করে দিব, তারপর আমি ব্লেন্ড করে নিব। চলে আসলাম আচারটাকে তৈরি করতে। দিয়ে দিব 1 টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন, একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার দেব তেজপাতা, একটি দারচিনি, কয়েকটি এলাচ। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে কেন তো কম তেল দিলাম। প্রথমে তেলটা বেশি দিলে তো আমি যে মশলাগুলো অ্যাড করেছি সেটা ফেনার কারণে বোঝা যাবে না। আমি আবারও 2 টেবিল চামচ সরিষার তেল অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুনের কোয়া। তারপর আমি একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা চালতা। তারপর এখন সব কিছু একত্রে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চুলোর আঁচ এখন হাইটে আছে। ঢাকাটা লাগিয়ে কয়েক মিনিট আমি জাল করে নিয়েছি। এখন দেব পরিমাণ মতো লবণ, তারপর দেব হলুদ, মরিচ, ধনিয়া। মরিচ 1 চা চামচ আর ধনিয়া জিরা আধা চামচ করে আমি দিয়েছি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কয়েক মিনিট জাল করে নিব। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চালতার কালারটা খানিকটা কিন্তু চেঞ্জ হতে শুরু হয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। তারপর আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন চিনির দানাটা গলে যায়। এখন দিয়ে দিব 1/3 কাপ আখের গুড়। চাইলে আপনারা খেজুর গুড়টাও কিন্তু দিতে পারেন। আর চাইলে শুধু চিনি দিয়েও কিন্তু এই আচারটা তৈরি করতে পারেন। গুড়টা দেওয়ার কারণে আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। সে আচারটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সে স্পেশাল আচারের মশলা। এখন আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। কয়েক মিনিট আমি জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আচারের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হতে শুরু হয়েছে। কিছুক্ষণ জাল করার পর এখন দিব 3 টেবিল চামচ ভিনেগার। এই ভিনেগারটা না দিলেও কোনো সমস্যা নেই। যদি আপনারা কয়েক সপ্তাহ রাখতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ভিনেগার দিতে হবে। চাইলে আপনারা এই আচারটা মাস জুড়েও সংরক্ষণ করে রাখতে পারেন, তবে সেটা ফ্রিজে রাখতে হবে। আর যদি 1 সপ্তাহের জন্য রাখতে চান তাহলে সেটা ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাহিরে রাখলেও হবে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো। আমি আবারও সব কিছু একত্রে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আমি আরও 10 থেকে 12 মিনিট জাল করে নিব। আস্তে আস্তে আচারের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু হয়েছে। এই আচার তৈরি করা কতটা সহজ দেখলেন তো। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কয়েক মিনিট জাল করার পর দেখতেই পাচ্ছেন আচারের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে এবং আচারটা কিন্তু আঠালো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে কয়েক মিনিট একটু জাল করে নিচ্ছি। অলমোস্ট আমার আচারটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলোটাকে বন্ধ করে দেব।
তারপর আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। কম সময়ে তৈরি হয়ে গেছে চালতার আচার। আচার মানেই হচ্ছে জিভে জল চলে আসা। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে বলুন তো দেখি, আর কতটা লোভনীয় লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নতুন নতুন আপডেট পেতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তাতে করে যখনই ভিডিও আপলোড করব তখনই পেয়ে যাবেন। একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ফেসবুকে আমার পেজটিকে ফলো করবেন। আচারটা আমি একটু খেয়ে দেখছি, অনেক মজা হয়েছে। আপনারা বাসায় একবারের জন্য ট্রাই করুন। আমি চেষ্টা করেছি রাস্তার মামাদের মতো আচার তৈরি করে দেখাতে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তবে হ্যাঁ, নিজের হাতে তৈরি করা সেটা কিন্তু ফ্রেশ থাকে এবং খুবই পরিষ্কার থাকে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।